আজ এসেছি এয়ারক্রাফট মিউজিয়াম নিউ টাউন। এটি ভারতের দ্বিতীয় বৃহত্তম এয়ারক্রাফট মিউজিয়াম। প্রথমটা আছে বিশাখাপত্তনমে। তো এখানে তোমরা আসবে কী করে? বিধাননগর থেকে বাস বা অটো পেয়ে যাবে, নিউ টাউন পুলিশ স্টেশন নামবে। এছাড়া বিশ্ব বাংলা গেট থেকে একদম হাঁটা ডিস্টেন্স। এখানে এন্ট্রি ফি মাত্র 30 টাকা করে, আর সকাল 11টা থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত এটা খোলা থাকে, আর সোমবার বন্ধ থাকে। প্রায় 29 বছর পুরনো এই যুদ্ধ বিমানটি ইন্ডিয়ান নেভি পশ্চিমবঙ্গ সরকারের হাতে তুলে দেয়। 2022 সালের 4 জুন মিউজিয়ামটি উদ্বোধন হয়। চলো তোমাদের ইনসাইড ভিউ দেখাই। এবার বাড়ি ফেরার পালা। রাতের কলকাতা দেখতে দারুণ লাগছে।